ভারী বৃষ্টিতে জলমগ্ন সুন্দরবনের উপকূলীয় এলাকা, ফলে জল যন্ত্রণায় জেরবার সাধারণ মানুষজন। এই বৃষ্টির ফলে তারা সমস্যায় পড়েছিলেন, কিন্তু এই বৃষ্টির ফলে খুশি মৎস্যজীবীরা। এবছরের মরশুমের শুরু থেকেই জালে ইলিশ আসছিল না একেবারেই। এর প্রধান কারণ ছিল প্রতিকূল আবহাওয়া। বৃষ্টি না হওয়ায় এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তবে এবার বৃষ্টি হওয়ায় জালে মাছ পড়তে পারে বলে মনে করছেন মৎস্যজীবীরা। প্রচুর জল জমে, মোটা সরে না। আজকে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি। কালকে জমে গেছিল, চলে গেল। আজকে তো বৃষ্টি হচ্ছে, আজকে আর কমলো। এরকম জল? হ্যাঁ, এইখানটা এরকম জল থাকে। জল নেই হাঁটাচলা করতে হয়। আরো তো বৃষ্টি হবে, তারপর তার ডুবে যাবে, কষ্ট হবে আরো। এই তো তাই এমনি পড়ে যাচ্ছিলাম একটু আগে, ওইখানে এমনি হাঁটুর ব্যথা আছে আমাদের। গত 4 দিন ধরে উপকূলীয় অঞ্চলগুলিতে চলছে বৃষ্টি। তবে গত কয়েকদিনের তুলনায় আজ ভোররাত থেকে প্রবল বৃষ্টি শুরু হচ্ছে কাকদ্বীপ সহ উপকূলীয় এলাকায়। টানা বৃষ্টির জেরে জলবন্দী হয়ে পড়েছে এলাকাবাসী, মাঠে ঘাটেও জমে গিয়েছে জল। এই পরিস্থিতিতে কাকদ্বীপের ইয়ংস্টার রোড, হারুট পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত কালিকাপুর, মাইতির চক, দাসের চক সহ বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। জল নামার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না আপাতত, ফলে স্থানীয়রা খুবই অসুবিধায় পড়েছেন। প্রচণ্ড ওয়েদার খারাপ, এবং যারা বেরিয়েছে প্রচণ্ড ওয়েদার খারাপের ফলে রোলিং প্রচুর। এরা তার উপরেও ফিশিং করেছে। ফিশিং করে যারা ফিশিং করতে পেরেছে তাদের মোটামুটি মাছ ভালোই হয়েছে। আর যে ছোটো বোটগুলো তারা ফিশিং করতে পারেনি, তারা নিরাশ হয়ে ফিরে এসছে। একটা প্রভাব পড়তে পারে বলে মনে করছেন? আশা তো আছে যে একটা প্রভাব পড়বে, ইলিশ দেখা দেবে, কারণ বিগত বছরগুলোতে সেইভাবে ইলিশ ওঠেনি। তবে যেভাবে বৃষ্টি চলছে, বেশ কয়েকটি গ্রাম জলমগ্ন হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। তবে বৃষ্টি হলে সমুদ্রে ট্রলারগুলি মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছে। সমুদ্রের জলের রোলিং রয়েছে, তবুও তা উপেক্ষা করে মৎস্যজীবীরা সমুদ্রে পাড়ি দিয়েছেন। সব কিছু ঠিক থাকলে আগামী কয়েকদিনের মধ্যে বিপুল পরিমাণে ইলিশ আসতে চলেছে বাজারে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, এই দুয়ের যুগল বন্ধনে ইলিশ আসবে বলে আশাবাদী সকলেই। সব কিছু ঠিক থাকলে আগামী এক সপ্তাহের মধ্যে বাজারে ঢুকবে নতুন ইলিশ। কাকদ্বীপ থেকে নবাব মল্লিকের রিপোর্ট, লোকাল 18 বাংলা।